মানে আমার লাইফের আই থিঙ্ক সব থেকে বড় পাওয়া এইটা, এটা আমার কাছে গোল্ড মেডেল পাওয়ার মতনই একটা খুবই খুশির ব্যাপার। তো গুড মর্নিং গাইজ, ওয়েলকাম ব্যাক টু বিজেস বোরিং লাইফ। সরি বিজেস বোরিং লাইফ আর নেই, বিজেস লাইফস্টাইল। আর আজকে কিন্তু আমার লাইফের একটা খুবই স্পেশাল দিন। আগের ভিডিওতে আমি সরস্বতী পুজোর ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আমার মাকে একটা গিফট দিয়েছি, সেই গিফটটারই আজকে হবে ইনস্টলেশন। আমার লাইফের আই থিঙ্ক সব থেকে বড় পাওয়া এইটা। তো আজকে তো একদম স্কুলে যাচ্ছি একেবারে রেডি ফেডি হয়ে, ওখান থেকে আমি ডিরেক্ট চলে যাবো বাড়িতে। কারণ গতকাল আসার কথা ছিল, কিন্তু গতকাল আমি ক্যান্সেল করেছি, গতকাল আমি যেতে পারবো না বলে বাড়িতে। আজকে আমি ডেকেছি কারণ আমি চাই যে আমি সেটা আপনাদের সাথেও শেয়ার করি। আমার লাইফের এত বড় একটা অ্যাচিভমেন্ট, এটা আমার কাছে গোল্ড মেডেল পাওয়ার মতনই একটা খুবই খুশির ব্যাপার। তো তাহলে চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করা যাক। আপনারা কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। স্কুল হয়ে গেছে শেষ, আর আজকে স্কুল থেকে বেরিয়ে কিন্তু স্কুলেরই একটা ফ্রেন্ডের সাথে আমি এসে গেছি হচ্ছে আমার বাড়ির কাছেরই একটা রেস্টুরেন্টে। আর সেইখানে অর্ডার দিয়ে দিলাম হচ্ছে চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইজ। খাওয়া কমপ্লিট করতে করতেই এদিকে মায়ের ফোনও চলে এসেছে। মা বললো ওরা নাকি ইনস্টলেশনের জন্য চলে এসেছে। দৌড়ে দৌড়ে চলে এলাম হচ্ছে বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি ওরা অলরেডি পেটিটা খুলে দিয়েছে, আনবক্সিংটা দেখাতে পারিনি। কিন্তু আমাদের বাড়ির এই ডিশওয়াশারটা দেখে মোটামুটি আমি মুগ্ধ হয়ে গেলাম। আমার জীবনে প্রথমবার কোনো ডিশওয়াশার আমি দেখছি। সত্যি বলতে ডিশওয়াশারটা বড় কথা নয়, আমার এতটা পরিমাণে আমার নিজের ওপর হ্যাপি ফিল হচ্ছে, নিজের জন্য হ্যাপি ফিল হচ্ছে যে আমি যেটা ভেবেছিলাম সেটা আমি ফুলফিল করতে পেরেছি। আমাদের সব সময় হয় যে একটা ভাবি আর একটা হয়, বা কোনো কারণে হয় না। কিন্তু এইবারেও আমি একটা ভেবেছিলাম, অন্যটাই হয়েছে, কিন্তু অ্যাটলিস্ট কিছু হয়েছে, সেইটা ভেবেই আমি খুব খুব খুশি। নিজের বাবা মায়েদের জন্য যদি কিছু করা যায় না, তখন দেখবেন একটা ভেতর থেকে ভালোবাসা, ভালো ফিল হয়, গুড ফিল হয়। সেই ফিলিংসটাই আজকে আমার হচ্ছে। এখানে ওনারা পুরো ডেমো দিচ্ছেন যে কোথায় থালা রাখা হবে, কোথায় স্পুন রাখা হবে, কোথায় বাটি রাখা হবে, পুরোটাই ডিটেলসে মাকে বুঝিয়ে দিচ্ছে। আফটার অল মাকেই চালাতে হবে। আর আমরাও জীবনে প্রথমবার দেখছি, তাই জন্য আমরাও ভালো করে এখানে শিখে নিচ্ছি যে কোথায় কিভাবে রাখবো, কিভাবে প্লেটস থাকবে, কিভাবে বাটি থাকবে। ছুরি টুরি ওর ভেতরে দিয়ে দেবো। এটা গ্লাস, চায়ের কাপ, এগুলোতে করে দিতে হবে। যদি প্লেট থাকে, প্লেট, চায়ের কাপের যে প্লেটগুলো এইভাবে দিতে হবে। এই চুরিগুলো যাবে? হ্যাঁ যাবে। প্লেট আমাদের চুরি এরকম। আচ্ছা, এটা আমি একবার দেখে নিচ্ছি। এইটা কি, এটার ভেতর কি যাবে? এগুলো তো স্পুন যাবে। কাঁচ আপনার যে চায়ের কাপ, এগুলো দেওয়ার জন্য বাটি টাটি, ছোট বাটি, এগুলো। আর ননস্টিক কড়াই, হেভি বাসন, ভারী বাসনপত্র নিচে কিরকম, উল্টো করে ওই পিছন দিকটায়, এই পিছন দিকটা দিতে হবে, এই দিকটা এইখানটা করে করে উল্টে দিতে হবে। ওকে, কড়াই টড়াই সব কিছু তো। কড়াই কিন্তু এর আমাদের কালোগুলো, হ্যাঁ কালোগুলো। আর কালো দাগ উঠবে, হ্যাঁ কালো দাগ উঠবে না, ঠিক আছে, কালো দাগ করবে না। অ্যালুমিনিয়াম ইউজ করা যাবে। হ্যাঁ, ফিউচারের মাল ঢুকবে তো, ফিউচারের যে মালটা। আর প্লাস্টিক যায় কি নর্মালি? প্লাস্টিকের বাসন, হার্ডি প্লাস্টিক হলে তখন হার্ড প্লাস্টিক, যেগুলো মাইক্রোওয়েভ সেফ প্লাস্টিক তো, ঠিক আছে, হ্যাঁ মাইক্রোওয়েভ সেফ প্লাস্টিক। এটা বন্ধ করে দিন। হ্যাঁ এখানে লিকুইডগুলো আমি পরে হ্যাঁ ঠিক আছে। কোথায় দিতে হ্যাঁ, হবে দিয়ে বন্ধ করে দিলেন। কি হলে এগুলোতে দিয়ে দিতে হবে। বাটি এরকম উপর করে দিয়ে দাও। উল্টো বলতে এগুলো, আর এগুলো কি এভাবে? এগুলো এমনি জলের সাপোর্টে যাতে এগুলো না উঠে পড়ে, সেই জন্যই লেখা আছে। সুপার 50 হচ্ছে কম টাইমের যে প্রোগ্রাম। যেরকম ওয়াশিং মেশিনে কুইক ওয়াশ বা ইজি ওয়াশ হয় না, এটাও সেম। সুপার 50 বলতে 50 মিনিটে ধোয়া কাচা শুকনো। এটা এক মাস থেকে যেরকম। আর তারপরে ওরা সিগন্যাল দিয়ে দেবে, ও নিচে থেকে সিগন্যাল দিয়ে দেবে যে ওটা শেষ হয়ে গেছে, আমাকে বড়। সব কিছু শিখে টিখে নিয়ে মা বাসন মাজতে শুরু করে দিল নিজের ডিশওয়াশারে। ডিশওয়াশারটার উদ্বোধন হতে চললো। এখানে সমস্ত বাসনকে জাস্ট হালকা করে একটু জলে ধুয়ে নিয়ে পুরো নিচে সাজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু বাসন একদম 50 মিনিটে ধুয়ে রেডি। তারপরে নাকি শুকনো হওয়ার জন্য 2 ঘন্টা ছেড়ে দিতে হয় মেশিনের ভেতরেই, তাহলে পুরোপুরি নিচে থেকেই শুকিয়ে যাবে। তারপরে আমাদের চুজ করতে বললো যে আমরা কোন সাবানটা নেবো, ট্যাবলেটের মতন সাবানটা নাকি লিকুইডের মতন। আমি একটু ভুল চুজ করলাম, সেটা পরে বুঝতে পারলাম। ট্যাবলেটের সাবানটাতে একটু বেশি খরচা, মাস গেলে মোটামুটি 1000 টাকার উপর খরচা, কিন্তু লিকুইডটা নিলে আরও 200-300 টাকা সেভ হবে। তো জাস্ট এখান থেকে এই ট্যাবলেটের প্যাকেটটা পুরো ছিঁড়ে নিয়ে ভেতরটায় ঢেলে দিলেই কিন্তু একদম সাবান দেওয়া রেডি। আর ওই সল্টটা তো দেখতেই পেলেন। আপনারা যদি পুরো ডিশওয়াশারের একটা ডেমো চান, আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য স্পেশালি
পুরো একটা ডিশওয়াশারের ডেমো দেবো। কারণ আমার মতন অনেকেই আছেন যারা হয়তো এসব জিনিস কেনার ইচ্ছাতে থাকেন কিন্তু ভাবেন যে আদৌ কাজ হবে কি হবে না। তো আমি একদম অনেস্ট একটা ডেমো বানিয়ে আপনাদের সামনে রাখবো। আর মা করে দিল মায়ের গিফটের উদ্বোধন। এই প্রথমবার ডিশওয়াশার আমাদের বাড়িতে চলতে শুরু করলো, আর এইটা চলতে শুরু হওয়ার পরে কিন্তু আমি চলে এসেছিলাম, তাই জন্য ফাইনাল রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এসে আমাকে বসিয়ে দিতে হয়েছিল হচ্ছে রান্না। ওখানে ওই লোকগুলোর সাথে লাস্টে পেমেন্ট নিয়ে কত এক্সট্রা কিছু যে জিনিস কিনলাম সেইগুলো নিয়ে সব কথাবার্তা হতে হতে সেইখানে আর ভিডিওটাকেও করতে পারিনি। একদম ভিডিওতে না দেখেই ডিরেক্ট আমি এখানে চলে এসেছিলাম, কারণ এদিকেও আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। কিন্তু বাসনটা ধোয়া হয়ে গেলে কিরকম রেজাল্ট হচ্ছে সেটাও আমি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, যদি আপনারা আমাকে কমেন্ট করেন ডিশওয়াশারের ডেমোর জন্য। তাহলে ডিশওয়াশার নিয়ে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না প্রায় ফিনিশ। আমার লাইফের কিন্তু সবথেকে ইজি রান্না লাগে হচ্ছে চিকেন কষা আর এরকম ফ্রাইড রাইস করা, অন্য যে কোনো ভাত ডাল তরকারির থেকে। তার একটাই কারণ, মাথা থেকে অনেক কষ্টে ভেবে বের করতে হয় যে কী রান্না হবে, কি খাবো এইসব নিয়ে। এইটা হলে আর কোনো চিন্তা থাকে না, কোনো জিজ্ঞেস থাকে না, আসো বানাও, ঝামেলা শেষ। আমার গরম গরম প্রন ফ্রাইড রাইস আর চিকেন কষা একদম রেডি। কাদের এটা ফেভারিট কম্বিনেশন আমাকে কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একদম শুতে চলে এসেছি, কারণ সেই সকাল থেকে কন্টিনিউয়াসলি চলছি। আর আসার পরে মা ফোন করে বলল মা বাসন নাকি খুব ভালো ধোয়া হয়েছে। এটাই হচ্ছে স্যাটিসফ্যাকশন, যাকে গিফটটা দিয়েছি তার পছন্দ হয়েছে, তার কাজে লাগছে, সেটাই হচ্ছে মেন ব্যাপার। ব্যাস, আজকে ভিডিওটাকে তাহলে আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু আমার চ্যানেল বিজেস লাইফস্টাইলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে নতুন কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন অবধি কিন্তু টাটা, বাই বাই, গুড নাইট।